আজকে কেন জানি না খুব কাঁদতে ইচ্ছে করছে। আর সেই কান্নার কারণ খুঁজতে গেলে একটাই নাম আসে, সেটা তুমি। তুমি মানুষটা আছো, কিন্তু আমার নেই। এটাই সবচেয়ে বড় কষ্ট। আর এই কষ্টটা নিয়ে প্রতিটা রাত পার করি আমি। মনে পড়ে সেই দিনগুলোর কথা, যখন তুমি আমাকে বলতে কখনো ছেড়ে যাব না তোমায়। আজ তুমি শারীরিকভাবে আছো, কিন্তু সেই কথাটার জোরটা আর নেই। তুমি বদলে গেছো, নাকি আমি বেশি কিছু চেয়ে ফেলেছি বুঝতে পারি না। সবচেয়ে কষ্টটা কখন হয় জানো? যখন তুমি আমার সামনে থেকেও দূরে থাকো, আমি পাশে বসে থাকি, অথচ তুমি অন্য ভাবনায় হারিয়ে যাও। আমি ডাকি, তুমি শুনেও না শোনার ভান করো। আমি জানি জোর করে ভালোবাসা হয় না, তাই তোমাকে আটকাইও না। আজকে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। ভালোবেসে ক্লান্ত হয়েছি, অপেক্ষা করে ক্লান্ত হয়েছি, সব কিছুই ঠিক আছে। এই কথাটা নিজেকে বোঝাতে বোঝাতেও ক্লান্ত হয়ে গেছি। তবুও এত কষ্টের মাঝেও আমি শুধু তোমাকে ভালোবাসি, কারণ আমার হৃদয়টা তোমার নাম ছাড়া আর কিছু উচ্চারণ করতে পারে না। যদি তুমি কোনোদিনও বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি, তবে তুমি ফিরে এসো। আমি কোনো অভিযোগ ছাড়াই আবার নতুন করে তোমাকে ভালোবাসবো। কারণ নিঃস্বার্থ ভালোবাসা কখনো শেষ হয় না, এটা সময়ের সাথে আরও গভীর হয়। আমার কোনো সুখের প্রয়োজন নেই। যদি তোমাকে পাওয়ার জন্য আমাকে সারা জীবন দুঃখ বয়ে বেড়াতে হয়, আমি তাতেও রাজি। কারণ সুখ তো ক্ষণস্থায়ী, কিন্তু তোমার অস্তিত্ব আমার জীবনের অর্থ। আমার জীবনে হাসি না থাকলেও চলবে, শুধু তুমি থাকলেই আমার জীবন পূর্ণ। যদি ভাগ্য বলে তোমাকে পেতে কষ্ট লাগবে, তবে আমি সেই কষ্টকে ভালোবাসা বানিয়ে নেব। জানো তো, তোমাকে ছাড়া আমার সুখ অর্থহীন। তুমি যদি হও আমার জীবনের শেষ গল্প, তবে সেই গল্পে কান্না থাকলেও আমার কোনো আপত্তি নেই। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর নেশা হচ্ছে কারোর মায়া। একবার কারোর মায়ার নেশায় জড়িয়ে পড়লে নিজের সমস্ত সুখ বিসর্জন দিয়েও সেই মায়া কাটানো যায় না। ঠিক তেমনি করে আমিও তোমার মায়ায় নিজেকে জড়িয়ে ফেলেছি, যে মায়ার শুরু আছে কিন্তু শেষ নেই। জানো, এই যে আমি গর্ব করে বলি তুমি আমাকে অনেক ভালোবাসো, এটা কোনো বাড়াবাড়ি নয়, এটা আমার বুক ভরা শান্তি। আর শোনো, আমি কিন্তু সারা জীবন এই শান্তিটুকু নিয়েই বেঁচে থাকতে চাই। তুমি শুধু আমায় সারা জীবন এভাবে ভালোবেসে আগলে রেখো, কেমন? দেখো, রাগ অভিমান তো হতেই পারে, মন খারাপও হতে পারে, তাই বলে কখনো কথা বলা বন্ধ করো না প্লিজ। রাগ হলে চিৎকার করে বলো, আর অভিমান হলে মন খুলে ঝগড়া করো, তবুও যোগাযোগটা বন্ধ করো না। কারণ আমি যে নিজের চোখে দেখেছি, নীরবতা অনেক সুন্দর সম্পর্কগুলো শেষ করে দিয়েছে। যে মানুষগুলো একসময় সারা দিন কথা না বলে থাকতে পারতো না, তারা আজ মাসের পর মাস অপরিচিত হয়ে থাকে। আর আমাদের দুজনের মাঝে যে ভালোবাসার বন্ধনটা সৃষ্টি হয়েছে, সেটা যেন কখনো নষ্ট না হয়। সেই ভয়ে তোমাকে অনেক কিছু বুঝিয়েছিলাম, কিন্তু আফসোস তুমি আমাকে বুঝলে না। তুমি শুধু চলে যাওনি, চলে যাওয়ার সাথে সাথে দিয়ে গেছো অনেক অপবাদ। তুমি চলে যাওয়ার পরেও আমি তোমার ফোন নাম্বারটা ডিলিট করিনি। জানি করলে হয়তো ভালো থাকতাম, কিন্তু একটা বোকা আশা ছিল, যদি কোনো দিন ভুল করে হলেও ফোন বা মেসেজ আসে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমি ওই ইনবক্সটা দেখতাম, যেখানে তোমার শেষ মেসেজটা ছিল, ভালো থেকো। আমি আর পারছি না, ব্যাস এইটুকুই। কোনো কারণ নেই, কোনো ঝগড়া নেই, শুধু একটা শেষ। তবে আমি রিপ্লাই দিয়েছিলাম, ঠিক আছে,
তুমিও ভালো থেকো। আর সেদিন মিথ্যে বলেছিলাম আমি, কারণ তোমাকে ছাড়া ভালো থাকার ক্ষমতা যে আমার নেই। রাতে বৃষ্টি নামলে এখনও মনে হয় তুমি যদি একবার কল দাও। জানো, হঠাৎ করে ফোনটা বেজে উঠলে বা কোনো অচেনা নাম্বার থেকে ফোন আসলে বুকটা কেমন জানি ধড়ফড় করে। মনে হতো তুমি কল করেছো, কিন্তু যখন ফোনটা রিসিভ করি আর ওই পাশ থেকে আমার সেই চেনা কণ্ঠ না, অচেনা কোনো কণ্ঠস্বর ভেসে আসে, তখন মনে হয় হৃদয়টা ক্ষতবিক্ষত হয়ে যায়। একটা সময় যে ফোন নাম্বার থেকে প্রতিদিনই ফোন আসতো, সেই ফোন নাম্বার থেকে এখন আর একটা মেসেজও আসে না। এই বিষয়টা যে আমি একদম মেনে নিতে পারি না। কি অদ্ভুত না? ভালোবাসলাম দুজনেই, কিন্তু সারা জীবন এই একতরফা ভালোবাসাটা শুধু আমাকেই বয়ে বেড়াতে হচ্ছে। মাঝে মাঝে ভাবি তোমাকে আর ভালোবাসবো না। অনেকবার চেষ্টা করেছি, কিন্তু প্রতিবারই হেরে গেছি নিজের কাছেই। কারণ তোমাকে দেখলেই হৃদয়টা এমনভাবে কেঁপে ওঠে যেন তুমি শুধু মানুষ নও, আমার সমস্ত অনুভূতির নাম। তুমি হয়তো বুঝতেই পারোনি, তোমার একটুখানি হাসি আমার দিনটা বদলে দিত, আর তোমার একটুখানি দূরত্ব আমার পুরো পৃথিবীটা ফাঁকা করে দিত। আমি জানি এই ভালোবাসার কোনো ঠিকানা নেই, কোনো ভবিষ্যৎ নেই, তবুও কেন জানি না মনটা এখনও তোমার দিকেই ছুটে যায়, যেন তোমার মাঝেই আমার সব কিছু হারিয়ে আছে। সবচেয়ে কষ্ট লাগে তখন যখন বুঝি আমি তোমার কাছে কিছুই না, আর তুমি আমার কাছে পুরো একটা পৃথিবী। তোমার চোখের দিকে তাকালে মনে হয় এই পৃথিবীতে আমার সব চাওয়া পাওয়া লুকিয়ে আছে সেখানে। তবু বাস্তবতা বারবার মনে করিয়ে দেয় এই ভালোবাসা শুধু আমার একার, তুমি কোনোদিনও আমার হবে না।